বিজয়িনী কবি রবীন্দ্রনাথ ঠাকুর। অচ্ছদ সরসিনী রে রমণী যেদিন নামিলা স্নানের তরে বসন্ত নবীন, সেদিন ফিরিতেছিল ভুবন ব্যাপিয়া প্রথম প্রেমের মতো কাঁপিয়া কাঁপিয়া। ক্ষণে ক্ষণে শিহরি শিহরি সমীরণ প্রলাপ বকিতেছিল প্রচ্ছায় সঘন পল্লব শয়ন তলে মধ্যাহ্নের জ্যোতি। মূর্ছিত বনের কোলে কম্পত দপতি, বসি শান্ত অকম্পিত চম্পকের ডালে ঘন চঞ্চু চুম্বনের অবসর কালে। নিভৃতে করিতেছিল বিহব্বল কূজন, তীরে শ্বেত শিলাতলে সুনীল বসন। লুটাইছে এক প্রান্তে সংখলিত গৌরব অনাদৃত শ্রীঅঙ্গের উত্তপ্ত সৌরভ। এখনও জড়িত তাহে আয়ু পরিবেশ, মূর্ছান্বিত দেহে যেন জীবনের লেশ। লুটায় মেখলাখানি ত্যাজি কোটি দেশ, মৌন অপমানে নূপুর রয়েছে পড়ি। বক্ষের নিচল বাস যায় গড়াগড়ি, ত্যাজিয়া যুগল স্বর্গ কঠিন পাষাণে। কনক দর্পণ খানি চাহে শূন্য পানে, কার মুখ সরি স্বর্ণপাত্রে সুসজ্জিত চন্দন কুঙ্কুম পঙ্ক লুণ্ঠিত লজ্জিত। দুটি রক্ত শতদল অম্লান সুন্দর, শ্বেত করবীর মালা ধৌত শুক্লাম্বর। লঘু স্বচ্ছ পূর্ণিমার আকাশের মতো পরিপূর্ণ নীল নীর স্থির অনাহত। কুলে কুলে প্রসারিত বিহব্বল গভীর, বুক ভরা আলিঙ্গন রাশি সরসীর। প্রান্ত দেশে বকুলের ঘন ছায়াতলে শ্বেত শিলাপটে আবক্ষ ডুবায় জলে। বসিয়া সুন্দরী কম্পমান ছায়াখানি প্রসারিয়া স্বচ্ছ নীরে বক্ষে লয়ে টানি। সযত্ন পালিত শুভ্র রাজহংসটিরে করিছে সোহাগ, নগ্ন বাহুপাশে ঘিরে সুকোমল ডানা দুটি। লম্ব গ্রীবা তার রাখি স্কন্ধ পরে কহিতেছে বারংবার স্নেহের প্রলাপ বাণী। কোমল কপল বুলাইছে হংস পৃষ্ঠে পরশ বিভল। চৌদিকে উঠিতেছিল মধুর রাগিনী, জলে স্থলে নভস্থলে সুন্দর কাহিনী। কে যেন রচিতেছিল ছায়ারৌদ্র করে অরণ্যের শক্তি আর পাতার মর্মরে। বসন্ত দিনের কত স্পন্দনে স্কম্পনে, নিঃশ্বাসে উচ্ছ্বাসে ভাসে আভাসে গুঞ্জনে। চমকে ঝলকে যেন আকাশ বীণার রবিরশ্মি তন্ত্রীগুলি সুর বালিকার। চম্পক অঙ্গলিঘাতে সঙ্গীত ঝঙ্কারে কাঁদিয়া উঠিতেছিল মৌন স্তব্ধ তারে। বেদনায় পীড়িতা মূর্ছিয়া তরুতলে শঙ্খলিয়া পড়িতেছিল নিঃশব্দে বিরলে। বিবশ বকুলগুলি কোকিল কেবলি অশ্রান্ত গাহিতেছিল বিফল কাকলি। উদাসিনী প্রতিধ্বনি ছায়ার অদূরে সরোবর প্রান্ত দেশে ক্ষুদ্র নির্ঝরণী কলনৃত্যে বাজাইয়া মণিকা কিঙ্কিণী কল্লোলে মিশিতেছিল তৃণাঞ্চিত তীরে। জলকলকল স্বরে মধ্যাহ্ন সমীরে সারস ঘুমায়েছিল দীর্ঘ গ্রীবাখানি। ভঙ্গি ভরে বাঁকাইয়া পৃষ্ঠে লয়ে টানি। ধূসর ডানার মাঝে রাজহংস দল আকাশে বালকাবাদী সত্তর চঞ্চল। ত্যাজি কোন দূর দিনেশ একতা সৈকত বিহার, উড়িয়া চলিতেছিল গলিত নিহার কৈলাসের পানে।
বহু বনগন্ধ বহে অকস্মাৎ, শ্রান্ত বায়ু উত্তপ্ত আগ্রহে লুটায়ে পড়িতেছিল সুদীর্ঘ নিঃশ্বাসে। মুগ্ধ সরসীর বক্ষে স্নিগ্ধ বাহুপাশে মদন বসন্ত শাখা ব্যঘ্র কৌতূহলে লুকায়া বসিয়াছিল বকুলের তলে। পুষ্পাসনে হেলায় হেলিয়া তরু পরে প্রসারিয়া পদযুগ নব তৃণস্তরে। পীত উত্তরীয় প্রান্ত লুণ্ঠিত ভূতলে গ্রন্থিত মালতীমালা কুঞ্চিত কুন্তলে। গৌর কণ্ঠতটে সহসা বক্কটাক্ষ করি কৌতুকে হেরিতেছিল মোহিনী সুন্দরী। তরুণীর স্নান লীলা অধীর চঞ্চল উৎসুক অঙ্গলি তার নির্মল কোমল বক্ষস্থল লক্ষ্য করি লয়ে পুষ্পস্বর প্রতীক্ষা করিতেছিল নিজ অবসর। গুঞ্জরি ফিরিতেছিল লক্ষ মধুকর ফুলে ফুলে ছায়াতলে সুপ্ত হরিণীরে ক্ষণে ক্ষণে লেহন করিতেছিল ধীরে। বিমুগ্ধ নয়ন মৃগ বসন্ত পরশে পূর্ণ ছিল বনচ্ছায়া আলসে লালসে। জল প্রান্তে ক্ষুদ্র ক্ষুণ্ণ কম্পন রাখিয়া সজল চরণ চিহ্ন আঁকিয়া আঁকিয়া সোপানে সোপানে তীরে উঠিলা রূপসী। ত্রস্ত ক্লেশ ভার পৃষ্ঠে পড়ি গেল খসি, অঙ্গে অঙ্গে যৌবনের তরঙ্গ উচ্ছল। লাবণ্যের মায়ামন্ত্রে স্থির অচঞ্চল বন্দী হয়ে আছে তারি শিকরে শিকরে। পড়িল মধ্যাহ্ন রৌদ্র ললাটে অথরে, উরু পরে কটিতটে স্তনাগ্র চূড়ায় বাহু যুগে সিক্ত দেহে রেখায় রেখায়। ঝলকে ঝলকে ঘিরি তার চারিপাশ নিখিল বাতাস আর অনন্ত আকাশ। যেন এক ঠাই এসে আগ্রহে সন্নত সর্বাঙ্গ চুম্বিল তার সেবকের মতো। সিক্ত তনু মুছি নিল আতপ্ত অঞ্চলে সযতনে ছায়াখানি রক্তপদ তলে। চ্যুত বসনের মতো রহিল পড়িয়া, অরণ্য রহিল স্তব্ধ বিস্ময়ে মরিয়া। ত্যাজিয়া বকুল মূল মৃদু মন্দ হাসি উঠিল অনঙ্গদেব সম্মুখেতে আসি। থমকি দাঁড়ালো সহসা, মুখপানে চাহিল নিমেষহীন নিশ্চল নয়নে ক্ষণকাল তরে। পরক্ষণে ভূমি পরে জানুপাতি বসি নির্বাক বিস্ময়ে ভরে। নত শিরে পুষ্পধনু পুষ্পপরভার সমর্পিল পদ্ম প্রান্তে পূজা উপচার। তৃণশূন্য করি নিরস্ত্র মদন পানে চাহিলা সুন্দরী শান্ত প্রসন্ন বয়ানে।